Wow, congrats! পার্টি দিতে হবে কিন্তু। শিওর, তুমি কলকাতায় কবে আসছো? এই তো নেক্সট উইকে। লেটস সেলিব্রেট দেন। বাই বাই। আরে বাহ, গুপ্তা মাদার মিষ্টি, প্রথম চাকরির মিষ্টি। চাকরির মিষ্টি? চাকরি হয়ে গেল আর খা না, জামালকে খাই আজ। দাঁড়া এক মিনিট। ছোটবেলা থেকে সুজয় নাচে পাগল, ঢোল নাটকে তো দুজনেই এখন স্ট্রাগল করে যাচ্ছে। তবে জানিস, ঢোলনা হিরো হতে গিয়ে জিরো হয়ে গেছে। কেন? মহাদেব কুলের দলে জয়েন করেছিল হিরো হওয়ার জন্য, মহাদেব কুলে ওকে হিরোর বদলে হিরোইনের পার্ট করাচ্ছে। না না না, তুমি কোনো কথা বলবে না। আজ শুধু আমি বলবো আর তুমি শুনবে। আজ শুধু আমি বলবো আর তুমি শুনবে। কাজল বাবু, কাজল বাবু, তুমি একজন বড় খেলোয়াড়, আমি বৃষ্টি, কিন্তু কখনো কি তুমি আমার চোখে জল দেখেছো? অবিশ্বাস আর যন্ত্রণায় আমার চোখের জল সব শুকিয়ে গেছে। পাঁচ পাঁচটা বছর ধরে তুমি আমার এই শরীরটাকে নিয়ে শুধু খেলা করে গেছো, স্বপ্নের উড়ান দেখিয়েছো। আমি তোমাকে কোনোদিনও সন্দেহ করিনি, কিন্তু আজ আজ তুমি ধরা পড়ে গেছো কাজল বাবু। না বৃষ্টি, তুমি আমার সম্বন্ধে যা শুনেছো সব মিথ্যে। বিশ্বাস করো, তুমি ছাড়া আমার জীবনে কেউ নেই। তুমি আমাকে ভুল বুঝো না। আমি তোমাকে ভুল বুঝছি না কাজল বাবু, তুমি হলে একটা ভণ্ড, একটা মিথ্যাবাদী, একটা প্রতারক। আজকের পর থেকে তুমি আমার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখার চেষ্টা করবে না। কোন এক সময় তুমি এই বৃষ্টির জীবনে বসন্ত হয়ে এসেছিলে, কিন্তু আজ আমি তোমায় ঘেন্না করি। তুমি আমার জীবন থেকে চলে যাও কাজল বাবু, চলে যাও, চলে যাও, চলে যাও। চাবাজ চাবাজ, ঢোল ফাটিয়ে দিয়েছিস, শুনতে পাচ্ছিস দর্শকদের হাততালি? আপনি শুনুন গে, আমি হতে এসেছি আপনার নাটকের দাদা হিরো, আর আপনি আমাকে নায়িকা বানিয়ে দিয়েছেন। আমি বলে দিচ্ছি, এই আমার চেচ ধ্যাত, এই আমার শেষ রাত, আমি আর মহিলা সাজতে পারবো না। ওরকম করে কথা বলে না ছোনা, তোমার জন্যই তো আমার এই বসন্তকালে বৃষ্টি নাটকটা সুপারহিট। আপনি যতই আমাকে বার খাওয়ান, আপনার ওই বসন্তকালে আমি আর ঢুকছি না। মতলব ইয়ে দিল আজ দোটা না, সব লাগে অছে না, ক্লান্ত লাইফের এক ঝামেলায় হারাতে নেই যে মানা।